আমি অম্বিকা, কাশিরাজ দুহিতা আমি, সদ্য ঋতুমতী সুতনুকা, রাজকৌলিন্যের পরাকাষ্ঠার বলি এক নারী। আপন মনোডানা বিস্তারের নাহি কোনো অবকাশ। সুসজ্জিত পরিধানে আমি মধ্যম রাজতনয়া, স্বয়ম্বরে অবতীর্ণ হয়ে অপেক্ষারতা বরমাল্য হাতে স্বামী নির্বাচনে। সুবেশ নরপতি যুবরাজ ব্রাহ্মণে পূর্ণ সভাগৃহ। আঁখি মেলি চাহিবার নাহি অধিকার। জীবনসঙ্গী নির্বাচনের চলিছে প্রহসন রাজসভা মাঝে। পৌরুষের শৌর্যের বীর্যের মল্লভূমি মাঝে। অব্যক্ত বেদনাসিক্ত আমি অম্বিকা রাজপন্ন। ঝটিকার সম সভায় আসিল হস্তিনার দূত মহাদূতী, সুপুরুষ বীর ধনুর্ধর গঙ্গাপুত্র দেবব্রত ভীষ্ম। নারী মনের এক শিহরণ, কামনার মৃদঙ্গ। মন বাগিচায় একযোগে ফুটে ওঠে শত শত শতদল, অথচ তিনি স্বঘোষিত দূত মাত্র, নহে গো পাত্র। বাহুবলে জিনিয়া লইল মোর সত্তা মহারাজ লাগি। কি আশ্চর্য! যাহার রূপ বীরত্ব কিছুই দেখিলাম না, তাহারেই অর্পিতে হবে বড়মাল্য আমার। প্রহসিত স্বয়ম্বরের পুত্তলিকা নারী আমি, বীর দর্পে আরুরা হইলাম ভীষ্মের শকটে। ভারত শ্রেষ্ঠ রাজমহল হস্তিনাপুর রাজধানী। তৃষিত নয়না আমি বিহ্বল তার ঐশ্বর্যে। সমর্পিতা হইলাম রাজমাতা সত্যবতী সকাশে। পতি স্নেহে করিলেন আবাহন পরম আদরে। যুবরাজ বিচিত্র বীর্যসনে হইবে সোহাগের গাঁট বন্ধন। মনে মনে প্রহসিত আমি অম্বিকা, যে রোগগ্রস্ত বীর্যে নাহি এতটুকু অস্তিত্ব, তিনি মহারাজ। রাজমাতার আকাঙ্ক্ষা হস্তিনার ভাবিরাজ। বিচিত্র জটিলতার মাঝে দলিত সদ্য প্রস্ফুটিত কুমারিত্ব। অপেক্ষা শুভ সঙ্গমের শুভক্ষণের। বিব্রত আমি তৃষিত কামনায়। কেমনে হইবে সঙ্গম? কেমনে সিদ্ধ হবে নারীত্ব আমার? রুগ্ন মহারাজ বিচিত্র বীর্য পরাজিত জীবনযুদ্ধে না মিটিতে সাধ হইল তার জীবনের অবসান। চিরকালের জন্য অন্ধকার হস্তিনার ভবিষ্যৎ। রাজপাট রক্ষার পথ বন্ধ হল। পূর্ণ যৌবনা নারী জন্ম ব্যর্থ করে আমি হলাম বিধবা। নিভৃত মন্ত্রণায় ডাকিলেন রাজমাতা সত্যবতী। রাজবংশ রক্ষায় রাজমাতার নির্মম ঘোষণা। এক বীর্যবান ঋষিসনে রচিবে বাসর। সোহাগ মিলনে তার নাহি রবে পাপ। ভারত শ্রেষ্ঠ জ্যোতির্ময় সে, মোর পুত্র বলি মেনো। তাঁর ঔরসে এক
ক্ষেত্রজ সন্তান মাগে হস্তিনা, এ রাজাদেশ। কম্পিত মোর নারীত্বের লজ্জা, ভীত মোর পাপবোধ, স্বয়ম্বরে যারে হেরিলেম সে পূজ্য আমার। সঙ্গমে অক্ষম বিচিত্ত বীর্য, জীবন দেবতা আমার। অজানা অচেনা কোন বীর্যবান সত্যদ্রষ্টা মণি, শয্যাসঙ্গী আমার। রাজমাতার আদেশের ধর্ম কতটা সহায় জানি না। সুমতি যুবরানী আমি অম্বিকা, সাজাইলাম বাসর। রঙে রসে গন্ধে শৃঙ্গারে নিশি আরাধনায় এলো মধ্য যামিনী। মিলন গৃহে আসিল মহাকাল কৃষ্ণকায়া এক পুরুষ, জটাজুটোধারী, রক্তাম্বর, রক্তচক্ষু লালসায় মত্ত। সোহাগের ছিটে ফোঁটা নাই তাহার অন্তরে। ঝটিতে উপগত মোর পরে তপোধন, না দেওয়ার সময় তার কুরূপে ভীত সন্তুষ্ট আমি অম্বিকা, অসার মূর্তি। চক্ষুমুদি করিনু গ্রহণ, মহাভাগের তপ্ত বীর্য রাশি আপন গুপ্ত পথে। কালক্ষেপ করিল না রুদ্র, বলিল না কোনো কথা। তড়িৎ গতিতে মিলন কক্ষ ত্যাজিল মহাত্মা। শান্ত কক্ষে যবে নয়ন মেলিলাম, দেখিলাম শূন্য শয্যা, অসহ্য যন্ত্রণা, অব্যক্ত ঘৃণা, তীব্র বঞ্চনা, বস্ত্রহীনা, লজ্জাহীনা, রক্তাক্ত এক মাংসপিণ্ডে সঞ্চারিত ভবিষ্যৎ রাজন গর্ভে আমার। নারীত্বের কি নিদারুণ সম্পৃক্ততা, মাতৃত্বের কি বিভৎস তৃপ্তি জ্বালা। ফলে তার অধিকতর বিভৎসতা। জন্মিল জন্মান্ধ রাজপুত্র, কাণ্ডারি হস্তিনার। জগৎ চিনিল তারে সম্রাট ধৃতরাষ্ট্র নামে। অখুশি রাজমাতা সত্যবতী, অখুশি অদ্রন্দ রাজপ্রহরী শান্তনু নন্দন ভীষ্ম। অম্বিকা পারে নাই তাদের উদ্দেশ্য করিতে সফল। কর্তব্যের অবহেলায় চাপা নিগ্রহে জর্জরিত কাশীর দয়িতা। যুবরাজের দ্বিতীয় পত্নীতেও চলিল একই পরীক্ষা। ফল হয় নাই আশাব্যঞ্জক। লক্ষ্য আবার অম্বিকা। রাজমাতার আকুতির পশ্চাতে করা রাজ নির্দেশ। প্রস্তুত হইতে হইবে পুনঃ, রচিতে হইবে পুনঃ মিলন শয্যা। বিভৎস দ্বৈপায়ন শনে। পরাশর নন্দন তিনি অতল জ্ঞানী। বেদকে তিনি বিভক্ত করেছেন চতুর্খণ্ডে, তাই বেদব্যাস। আমি দাপরের এক নারী। কেতা যুগের মতো অগ্নি পরীক্ষা দিতে নারী। পতির আলয়ে অবলা আমি, তবু এই নিগ্রহ মানিতে নারী। রাজমাতারে খণ্ডিবার না আছে শিক্ষা, না আছে
সাহস। আপনার দেহ নিয়ে এ হেন ক্রীড়া ঘৃণ্য মোর কাছে। কৌশলে রুদিতে হইবে ঘৃণিত এ অত্যাচার। সীমন্তের রাগ মিথ্যা, মিথ্যার রাজ অন্তঃপুর। ক্ষেত্রজ সন্তানে আর নাহি দিব প্রশ্রয় পুনরায়। আমিও রাজনন্দিনী, সেই অনুভবে রচিলাম জাল। রাজমাতা সত্যবতী, সত্য হোক, সত্য হোক রাজ আদেশ। প্রলোভিত করিলাম একান্ত দাসীরে আমার। উর্বর ক্ষেত্ররে ক্ষেত্রজ সন্তান ধারণে করিনু প্রস্তুত। সত্যবতীর লক্ষ্য ভবিষ্যতের রাজাধিকারী। মোর শয্যায় সেদিন অপেক্ষারতা সেই যুবতী দাসী। মধ্যনিশি অতিক্রমে এলো মহাকালরূপী কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। ক্ষণিকে সম্পন্ন করিল তাঁর ঈপ্সিত গর্ভসঞ্চার। নির্দিষ্টকালে ভূমিষ্ঠ হইল দাসীপুত্র মহামতি বিদুর। ভবিষ্যৎ ভারত হয়তো জানিবে এ কাহিনী, হয়তো আমারে মানিবে রাজদ্রোহিণী। পুরুষের লালসার হয়তো শিকার আমি অম্বিকা। তথাপি বলিব পুরুষ নহে এর রূপকার সত্যবতী একা।